হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ওই সেইম আগের বারের মতোই একটা ছোট রানিং গান রেসিপি দেখাচ্ছি। এইখানে আমরা আজকে তাদের জন্য যে জিনিসটা করব, তাদের রেসিপি মেনু হচ্ছে, খাবারের মেনু হচ্ছে কাটসু চিকেন কারি উইথ রাইস, হোয়াইট রাইস। আর শুধু একজন ক্লায়েন্ট আছেন যিনি প্যাসকেটেরিয়ান, অর্থাৎ উনি মাংস খেতে পারেন না, উনি শুধু সবজি খান এবং মাছ খান। তো তার জন্য একটা ফিশ আইটেম করব। কাটসু চিকেন কারি রান্না করার জন্য আমরা ইউজুয়ালি ইনার ফিলেটটা ইউজ করি। ইনার ফিলেট হচ্ছে চিকেনের যে ব্রেস্ট, যেই পিসটা থাকে, সেই ব্রেস্ট পিসটা যখন আলাদা করা হয় তার মাঝখানে, তার নিচে একটা ছোট পিস থাকে যেটা রিজাম্বল করে চিকেন ব্রেস্টের পিসের মতোই অলমোস্ট দেখতে, অর্থাৎ ছোট ব্রেস্ট পিসগুলো বড় হয়, এটা একটু ছোট পিস হয়। ওই মাংসটাকেই বলে হচ্ছে ইনার ফিলেট। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই পিসগুলো হচ্ছে সব ইনার ফিলেট। তো আমরা যেটা করি সেটা হচ্ছে, যখন আমরা অনেক বেশি করি তখন আমরা ইউজুয়ালি এই ইনার ফিলেটগুলোকে অর্ডার দিয়ে নিয়ে আসি এবং এইগুলিকে আমরা স্পাইসেস দিয়ে ম্যারিনেট করে রাখি। স্পাইসেস হচ্ছে ওই যে আপনাদেরকে বাটার মিল্কের কথা বলেছি, বাটার মিল্ক, এবং তার মধ্যে আমরা মিক্স করি হচ্ছে সল্ট, পেপার, প্রচুর পরিমাণে পেপার, অ্যাকচুয়ালি ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার দুটোই, এবং লিটল বিট অফ কায়ান একটা স্পাইস, এক ধরনের হালকা মরিচের স্বাদ, কায়ান পেপার। এই কায়ান পেপারটা আমরা এখানে ইউজ করি এবং এটা আমরা লম্বা সময়, মানে 24 ঘন্টা ম্যারিনেট করে রাখি। তারপরে আমরা এটা প্যানকো ব্রেড ক্রাম, এটার উপরে যে ব্রেড ক্রামটা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটার উপরে এটা ব্রেড ক্রাম দিয়ে আমরা প্যানকো ব্রেড ক্রাম ইউজ করি এবং কোটিংটা করে এটা ডিপ ফ্রাই করে ফেলি এবং ডিপ ফ্রাই করে এটা আমরা ফ্রোজেন রেখে দিই। এটা অ্যাকচুয়ালি বাই ডেট বলা, মানে অফিসিয়ালি বলা উচিত না, 1 মাসের মতো ডিপ ফ্রিজে এটা রেখে দেওয়া যায়, এটা খারাপ হয় না। কিন্তু অফিসিয়াল ডেট অনুযায়ী এগুলি মনে হয় 1 মাস পর্যন্ত রাখার নিয়ম নাই, যেহেতু আমরা যখন কিচেনে এই আইটেমগুলো করি আমরা কখনো প্রিজারভেটিভ ইউজ করি না, আমাদের এটা ফ্রেশ থাকে। তো আমরা যদি প্রিজারভেটিভ ইউজ করতে পারতাম তাহলে এটা, মানে যদি করতাম তাহলে আমরা এটা 3 মাস 6 মাস পর্যন্ত রাখতে পারতাম। এটা দেন আমরা এইভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিই। যেই দিন আমরা কুক করি, যেমন আজকে আমি আপনাদেরকে এই প্রসেসটা দেখাবো, আজকে আমরা এটা কুক করব। এটা ডিপ ফ্রস্ট করছি, এটা ডিরেক্ট ফ্রিজিং কন্ডিশন থেকেও কুক করতে পারবেন, ডিপ ফ্রাই করে নিতে পারবেন, 3 মিনিট 4 মিনিট হয়ে গেল, কারণ এটা অলরেডি কুকড। অথবা এটা ওভেন ফ্রাইও করা যায়। তো আমি যে জিনিসটা করি, এটা আমার স্টাইল, আমার কলিগরা তাদের স্টাইল ডিফারেন্ট, অনেক শেফরা সময় বাঁচানোর জন্য তারা স্ট্রেট ডিপ ফ্রাই করে ফেলে। আমার মনে হয় যে যেহেতু এটা প্রথমে একবার অলরেডি ডিপ ফ্রাই করা আছে, এটাতে অয়েল আছে, আমি এটা করি কি, আমি এটা এইভাবে ট্রেতে নেই এবং এটাতে সামান্য ডিজেল অফ অয়েল, তেল ছিটিয়ে দিই, ওভেনে দিয়ে দিই 15 মিনিটের জন্য। 15 মিনিটে এটা ক্রিস্পি হয়ে যায় এবং এরপরে এটাতে ফার্দার যা যা এটার সঙ্গে যা যা যাওয়া দরকার সেই জিনিসটা অ্যাড করি, সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এটা এত বেশি ভালোভাবে মিক্সিং করার প্রয়োজন পড়ে না, মোটামুটি মিক্সিং করলেই চলে, কারণ এটা অলরেডি ডিপ ফ্রাইড, আমি আগেও বলেছি। এবং তারপরে এটা ইভেনলি ছড়িয়ে দিতে হয় ট্রেতে। ইভেনলি মিন্স হচ্ছে সমানভাবে, এটা সুন্দর কুক হয়ে যায়। আমাদের ওভেন খুব পাওয়ারফুল, আমরা কম সময় কুক করি আসলে, কিন্তু যদি আপনারা বাসার ওভেন ইউজ করেন বা আরও কম পাওয়ারফুল ওভেন ইউজ করেন, সেই ক্ষেত্রে মাঝপথে, অর্থাৎ 15 মিনিট 7 মিনিট বা 8 মিনিটের মাথায় এটা যদি একবার সবগুলোকে উল্টে দেওয়া যায় বা আরেকটা ট্রেতে ট্রান্সফার করে ফেলা যায়, বেটার হচ্ছে এইভাবে করে উল্টে দেওয়া। একবার হয়ে গেলে জাস্ট উল্টে দেওয়া, বোথ সাইড, দুই পাশই সুন্দর ক্রিস্পি হয়ে যায়। এটা চলে যাবে ওভেনে। চিকেন হয়ে গেছে, এই যে চিকেন রেডি। আচ্ছা, ওই একজন যার কথা বলেছি, যিনি প্যাসকেটেরিয়ান, তার জন্য এখানে একটা ফিলেট নিচ্ছি, ফিশ ফিলেট বলি আমরা এটাকে। আমি মশলা নিয়েছি হচ্ছে একটু ফাহিটা, একটু কিউমিন, একটু জিঞ্জার পাউডার, একটু অয়েল। এখানে আমি দিয়েছি হচ্ছে ফাহিটা, সল্ট, পেপার, ব্ল্যাক পেপার, জিঞ্জার পাউডার, হালকা একটু গার্লিক পাউডার, কিউমিন পাউডার, দ্যাটস ইট। এটা এইভাবে রোস্ট করা হয়।
এটা হচ্ছে ফিশ, ওই যে একজন যে প্যাসকেটেরিয়ান তার জন্য এই ফিশ উইথ রাইস অ্যান্ড কারি সস। এটা আমাদের কারি সস, এটার রেসিপি ভবিষ্যতে আসবে। এই কারি সসটা আমরা মূলত বেস হিসেবে ব্যবহার করি। এটার রেসিপি ফিউচারে আসবে। তো এটা হচ্ছে আজকের ভেজিটেরিয়ান অপশন। এখানে হোয়াইট রাইস, অল্প কিছু ভেজিটেবল আর টোফু। এর আগের একটা রেসিপিতে আপনাদের দেখিয়েছিলাম টোফু, সেই টোফু। এর উপরে আমি টপ আপ করবো হচ্ছে কারি সস। কারি সস আমাদের বেস কারি সস, আপনাদের ভবিষ্যতে রেসিপি দিব। এই কারি সসটা আমরা মোটামুটি যে কোনো ধরনের কারিতে আমরা ইউজ করি। টেস্টি বাট হালকা একটু মিষ্টি আছে, মিষ্টি থাকে সবসময় কারি সস। এনিওয়ে দ্যাটস ইট। এটাতে একটু কোরিয়ান্ডার যাবে সামান্য, জাস্ট টু গার্নিশ। সবসময় কাস্টমারের বেলা একটা জিনিস মনে রাখতে হয়, আমরা যে জিনিসটা আমরা এটা শিখি যে আপনি যখন কাস্টমারকে ফুড সার্ভ করবেন বা বাসায়ও কোনো গেস্টকে ফুড সার্ভ করবেন, সবসময় একটা জিনিস মনে করতে হবে। এই জিনিসটা আমরা অনেকবার শুনছি যে দেখো তুমি এই খাবারটা তুমি খাবা কিনা। তুমি যদি মনে করো এই খাবারটা তোমার খাবারের যোগ্য, তাহলেই শুধু তুমি সার্ভ করবা, না হলে করবা না। আর প্রিপেয়ার করার সময়, খাবারটা তৈরির সময় সবসময় মনে রাখতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি এই খাবারটা নিজে খাবো কিনা বা আমার ফ্যামিলি মেম্বারকে খাওয়াবো কিনা। দ্যাটস ইট, ডান। ভেজিটেরিয়ান সিলেকশন আমরা ইন্ডিভিজুয়ালি লেবেলিং করে দেই। আমরা যে মিট অপশনটা আছে সেটাকে লেবেলিং করি না, শুধু ভেজিটেরিয়ানটাকে লেবেলিং করি। তো রেসিপিগুলো দেখলেন আপনারা। আমরা ওই কাটসু চিকেন কারি করলাম। কাটসু চিকেন কারি একটা জাপানিজ রেসিপি। আমি আপনাদেরকে এটার একটা আলাদা রেসিপি দিয়ে দেবো, এই কারি সসটা। এটা নর্মাল কারি সস তো রেসিপি দিবই, আর কাটসু চিকেন কারির একটা আলাদা রেসিপি আছে, ওইটা আমি আপনাদেরকে আরেকদিন বলে দেবো। টোটাল এটা একটা ম্যাসিভ রেসিপি হবে, শুধু ওই রেসিপিটাই দিব। এটা একটা মজার রেসিপি। তো এটা দেখলেন, আর ভেজিটেরিয়ান অপশন তো দেখলেনই ওই আগের বারের মতোই, টোফু কারি। দ্যাটস ইট। এখন প্যাক আপের সময় হয়ে যাবে, আর একটু পরে বেরিয়ে যেতে হবে। আপনারা ভালো থাকবেন। যদি বিদায় না নেওয়া হয়ে থাকে, বিদায় নিয়ে নিচ্ছি। বাই।